এই ফোনটা ধরেন, ও ফ্যান নিচের দিকে ধরেন, নিচের দিকে ধরেন, ভিডিওই চেস করুন মালটা ভিডিও। এত তেল থাকলে তো হয় না। বিউটি বিউটির চেহারাটা করেন কি? ভাই আপনি তো আমার গ্যাস বানাই লাগবেন কয়দিন ধরো। আমারে শরীরে কইছে একটা না এক সপ্তাহ রেস্ট করবেন, কোনো রোদে বাইরে ও কোম্পানিতে খুলে যায় না আবার। আর কত বাইরে বিতা এতকাল পাইছি কই। তো প্যারে রাখে ভাই। তেল এখন আছে বাবা, এটা কি বেরিয়েছে 5,000 তো ভিডিও করে লেগে। ইল্লাল্লাহ ভাই লন লন আর ভিডিও লাগবে আর যা করছে ভালো। কাইটে দেন